চ্যালেঞ্জ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো প্রথমেই বলে রাখি, আজ একটা চ্যালেঞ্জ ভিডিও করতে চলেছি, যেটা আমি পার্ট 1 করেছিলাম, যেমন হাঁটু চ্যালেঞ্জটা করেছিলাম। তো অনেকে আমাকে কমেন্ট করেছো যে পার্ট 2টা করার জন্য, তো সেটাই আজকে আমি করার চেষ্টা করব। দেখো, ঠান্ডা কিন্তু অলরেডি শুধু উপরে টানছি, যাই না চৌথতে বেরিয়ে গেলে কিন্তু আমি কর্তৃপক্ষ দায় নয়। তো করার চেষ্টা করছি, অবশ্যই দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে রাখি, কারণ তোমরা ভিডিও যে মানে টপিকটা নিয়ে করবো সেটা শেষ হয়ে গেলে আমি জানি তোমরা দেখবে না। তো তার আগেই আমি বলে রাখি, মানে ভিডিওটা করা হয়, সবাই কষ্ট করে ভিডিও করে, যারা বড় বড় ইউটিউবার এখন তাদের মানে যাই করে তাদের অনেক ভিউয়ার্স আসে, অনেক প্রচুর লাইক হয়। তো আমরা ছোট ছোট যারা ইউটিউবাররা নতুন নতুন জার্নি, তো তাদের ভিডিওগুলো খুব একটা তো তাদের বেশি ভিউয়ার্স হয় না, আর যেটুকু হয় তাও তোমরা দেখে চলে যাও, লাইক কমেন্ট করো না, সাবস্ক্রাইব করো না। তো প্লিজ নতুন ইউটিউবারদের জন্য তোমরা যদি তাদেরকেও যদি সেই সুযোগটা না পাইয়ে দাও, তাহলে তারাও কী করে ভালো কাজ করবে। তো প্লিজ তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা তারা প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো আর বেশি না বকে শুরু করি। তো এখানে কাগজ নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেখি রোল পেপার বানানো যায় কি পাচ্ছি। হ্যাঁ, মোটামুটি হচ্ছে। মুখটা একটু করে নিলাম, একটা নিয়েছি, এখানে আমি নিয়েছি মানে কী বলে, টুথপিক যা কিছু বলে, কান মানে চুলকায় কাটি, এটা নিয়েছি, এটা নিয়েছি। আর আমার একটা ফ্রেন্ড সে রিকোয়েস্ট করেছিল লং গ্রাস দিয়ে, তো এটা আমি একটু ট্রাই করেছিলাম, হচ্ছে না, তো তবুও আমি চেষ্টা করব 3টে দিয়ে সব কিছু ম্যানেজ করার। তো চলো গেমটা স্টার্ট করি। আগের দিন আমি 17টা হাঁচু দিয়েছিলাম, আজ পারবো না আমি। দেখো আমার শরীরটা খুবই খারাপ, চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। দেখো ওপরে রাঁধছি। তো চলো স্টার্ট করি গেমটা। তো ফার্স্ট এটা নিয়ে নিয়েছি, এটা থেকে শুরু করি। একটা নাক বন্ধ হয়ে যাচ্ছে, দুটো, তিনটে। তোমরাও কাউন্টিং করো নাকের চুলায়। চারটা,
5টা। মাথা লাগবে তো। 6টা। 7টা। 7টা হচ্ছে, চোখগুলো দেখো লাল লাল জল চলে এসছে তো। 8টা। 8টা। 8টা হয়েছে তো। না, এটা একটু বড় হয়ে গেছে। একসাথে দুটো। 10টা। 11টা। 12টা। 14টা। ঝুমকে অবস্থা দেখো, আর করার আমি নেই। একটা তো হচ্ছে না, এটাই। পনেরোটা মনে হয়। আই থিঙ্ক 15টা হবে মনে হয়। আমি ভুলে গেছি। এটা কি 16টা?
কাউন্টিং ভুলে গেছি। 16টা কি? আমি একটু দেখে নিই কটা হবে। আচ্ছা ঠিক আছে, বাদ দাও, পরে দেখে নেবো। তোমরা তো দেখছোই আর কি, আমি ভুলে গেছি। এগুলো কাউন্টিং করছি না, তোমরা দেখতে থাকুন, পরে দেখে কাউন্টিং করে তারপরে তোমাদেরকে বলবো, কারণ আমি ভুলে গেছি। সত্যিতে ঠান্ডা লেগেছে, নাক দেবো, শুধু টানছি উপরে। কটা হয়েছে তোমরা দেখো, আমি পরে গুনে বলবো। আমি ট্রাই করি কটা হয়ে যায় না। আগের দিন 17টা করেছিলাম, হাত দিয়েছিলাম, তো দেখা যাক। বেরিয়ে আসছে। বেরিয়ে আসছে, হবে না, বেরিয়ে গেলে কি করবো আমি, আমার দোষ? আই থিঙ্ক আর হবে না মনে হয়, চেষ্টা করলাম, আর হবে না মনে হয়। দাঁড়া, আর 1 মিনিট। হবে না তো, সবাই তো এখানে আমি ডান, আর আমি পারবো না আই থিঙ্ক। দেখছো আমার চোখ মুখের অবস্থা, আর ঠান্ডায় আমি বুঝতেই পারছি না। তো তাও আমাকে অনেকেই বলেছিল সেকেন্ড পার্টটা করার জন্য, তো তার জন্য আমি এটা করলাম। আর আমি বলেছিল যে লং গ্রাস দিয়ে করার জন্য, কিন্তু বাট আমি আগে ট্রাই করে দেখেছিলাম ঘাস দিয়ে, তো হয়নি ওটা। ওটা আমি পারছি না, এবার জানি না কি পারছি না, এবার তো আমার মাথাটা যন্ত্রণা করছে আমার। তো
গেছে, যে কটা হয়েছে আমি একটু দেখে নিই তোমাদের বলবো। তো আমি দেখলাম ভালো করে কাউন্টিং করতে পারিনি, কারণ বুঝতে পারছি না, উল্টো পাল্টা হয়ে গেছে প্রথম থেকেই। তো আই থিঙ্ক 17টার বেশি, 18 থেকে 19টার মধ্যে হবে, 17, 18, 19 এই তিনটের মধ্যে হবে। তো তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কাউন্টিং করে বলবে আমাকে যে কটা হয়েছে। আগের বার আমি 17টা হচ্ছে দিয়েছিলাম, তোমরা যদি না দেখে থাকো তো প্লিজ সেটাও দেখে নিও, পার্ট 1টা। আর এটা হলো পার্ট 2। তো এরকম মজাদার ভিডিও দেখতে গেলে আমাদের সাথে অবশ্যই তোমাদেরকে থাকতে হবে। আর যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কেমন চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। নতুন কোনো চ্যালেঞ্জ থাকলে অবশ্যই বলো, অবশ্যই করার চেষ্টা করব। তো থ্যাংক ইউ এতদূর দেখার জন্য, এভাবেই পাশে থাকো। টাটা, নেক্সট চ্যালেঞ্জ বা নেক্সট ব্লগে আবার কথা হবে।